হ্যালো গাইজ, বাবন পুজো ফিল্ম চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একাই চলে এসেছি, তার কারণ হচ্ছে সকাল থেকেই পুজো নাই। অ্যাকচুয়ালি ও বাবার কাছে গেছে। সকালবেলা ফোন করেছিল, জানি না কি একটা দরকারে গেছে। তো ভাবলাম একা একা খাবো, একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার খেতেও ভালো লাগবে, আর আশা করি তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো শুরু করি। আমি বলে দিই আগে কী কী আছে। এখানে আছে পালং শাকের তরকারি। হ্যাঁ, আর একটা কথা, এই টোটালটাই কিন্তু আজকে আমি নিজে হাতে বানিয়েছি। না, ওর জন্য রেখে দিয়েছি, ও রাতে এসে খাবে। তো এটা পালং শাকের তরকারি আছে, এটা ডিমের আমলেট, আর এখানে আছে আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে একটা সবজি, ডাল আছে মুসুরির ডাল, পেঁয়াজ লঙ্কা। তো চলো স্টার্ট করি আজকের খাওয়া। খিদেও প্রচুর পেয়েছে। সকালবেলাতেই চলে গেছে, তাই আমাকে রান্না করতে হলো। এটাও নাম করছে। অ্যাকচুয়ালি পাশের ঘরেই বাবা থাকে, এবার দুপুরবেলা একটু টিভি দেখে। হুম, আসলে একটু অসুবিধা হয় হয়তো, তোমাদের একটু আওয়াজ আসে, কিছু মাইন্ড করো না তোমরা। আমি আগে থেকেই তোমাদের সব জানিয়েছিলাম। দুপুরবেলা ঘুমায় না।
আমি সব কিছু কিন্তু ওর জন্য রেখেছি, সন্ধ্যাবেলা বা রাতেবেলা এসে খাবে। কেননা তোমরা ভালো করে জানো ওকেশনে আমি ডিম খাই না, সব আইটেমই রাখা আছে। তো চলো, খাওয়া দাওয়া হলো, পেট তো ভরে গেল। আশা করি তোমার নিশ্চয়ই ভালো লেগেছে, কিন্তু হ্যাঁ, জানাতে একদমই ভুলবে না যে কেমন লাগলো ভিডিওটা। আর কি করতে হবে জানো তো? লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর বেল আইকন প্রেস করতে একদম ভুলবে না। তো চলো, আজকের জন্য এটুকুই।